আসসালামু আলাইকুম বন্ধুরা। সোল্ডারিং আয়রনের হিটিং কয়েল পুড়ে গেলে তাতাল পরিবর্তন না করে খুব সহজেই কয়েল পরিবর্তন করে নিতে পারেন। তো আমরা আজ কয়েল পরিবর্তন করব। এখানে দুটি স্ক্রু রয়েছে এবং বডির সাথে আরও একটি স্ক্রু রয়েছে। তো তিনটি স্ক্রু আমরা খুলে পুড়ে যাওয়া কয়েলটি বের করব এবং নতুন একটি হিটিং কয়েল সেটিং করে দেব। তো খুব সহজেই আপনারা কয়েল সেটিং করতে পারবেন বা তাতালের কয়েল ফিটিং করে নিতে পারবেন। তো তিনটি স্ক্রু খুলে আমরা প্রথমে বিট বের করে নিচ্ছি। তো বিটের সাথে যে দুটি স্ক্রু রয়েছে তা একটি চিকুন এবং একটি অপেক্ষাকৃত একটু মোটা। তো বিট এবং তাতাল আপনারা একটু সিরিজ কাগজে ঘষে এর যে ময়লা রয়েছে তা পরিষ্কার করতে পারেন। তো দেখেন, এটা খুব বেশি কঠিন কাজ না, আপনারা সকলেই চেষ্টা করলে পারবেন। সাধারণ একটি কানেকশন দেওয়া রয়েছে, কয়েলের সাথে দুটি ক্যাবেল রয়েছে এবং অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করে কভারিং করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটু চিকুন অ্যাম্পিয়ার টিউব পরিয়ে দেব যাতে খুব টাইট হয়ে কভার করা থাকে, জয়েন্ট যাতে লুজ না হয়ে যায় এবং শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমরা জয়েন্ট দুটি খুলব এবং পুরাতন কয়েলটি সামনের দিক থেকে বের করে আনব। তো এখানে এতটুকুই থাকবে, ক্যাবেল বের করার প্রয়োজন নেই। এবং এই যে কয়েলটি সুন্দরভাবে বের হয়ে গেছে। তো এই কয়েলটি মূলত নষ্ট হয়ে গেছে। তো মার্কেট হতে আমরা আরও একটি কয়েল নিয়ে আসছি যা মূলত 50 টাকা নিয়েছে খুচরা মূল্য। তো এর সাথেও দুটি স্ক্রু রয়েছে, একটি চিকুন এবং একটি মোটা। তো বিট মূলত এইভাবে ঢুকে যাবে। যদি বিটের আকার বা সাইজ একটু বড় হয় তাহলে ভালো হয়, খুব ভালো পরিমাণে হিট হয় এবং অনেকে সরাসরি প্যারালাল বোর্ডে তাতাল হিট দিয়ে থাকে। তো দীর্ঘক্ষণ প্যারালাল বোর্ডে যদি ডাইরেক্ট চলতে থাকে তাহলে কয়েল নষ্ট হয়ে যায়, অতিরিক্ত হিট হয়ে নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি যখন হিট হয়ে যাবে, পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যাবে, তখন সিরিজ বোর্ডে বা সিরিজ সকেট ব্যবহার করে তাতাল হিটে রাখা যায় বা কানেকশনে রাখা যায়, তাহলে মূলত কয়েলটি দীর্ঘদিন ভালো থাকে। এবং যদি বড় বিট ব্যবহার করা যায়, তামার বড় বিট, কপারের, পর্যাপ্ত পরিমাণে কয়েল হিট হলে বিট পর্যাপ্ত পরিমাণে হিট হতে পারে, কোনো প্রকার তাপ লস হবে না। তো দেখেন, আমরা স্ক্রু খুব সুন্দরভাবে আটকিয়ে দিচ্ছি বা টাইট করে দিচ্ছি এবং বিট ঢুকিয়ে দুটি স্ক্রু আমরা টাইট করে দেব। তো নিচের যে ছোট স্ক্রু ছিল তা টাইট করার পূর্বেই মূলত বিট ঢুকিয়ে নিতে হবে এবং যতটুকু প্রয়োজন ততটুকু বাইরে রেখে আমি ভিতরে ঢুকিয়ে দেব কয়েলের ভিতরে। যদিও আমার কাছে এর থেকে লম্বা বিট নেই, তাই আমি এই বিটটি ব্যবহার করব। আপনারা প্রয়োজনে লম্বা বিট মার্কেট হতে কিনে ব্যবহার করতে পারেন। আমি যেভাবে ক্যাবেল খুলেছিলাম, খুব সাধারণ একটি কানেকশন, পাওয়ার সাপ্লাই কর্ডের সাথে তাতালের যে কয়েল রয়েছে তার দুটি ক্যাবেল সংযোগ করে দিলেই হবে এবং অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করে কভারিং করে দিতে হবে। তো দেখেন, দুটি অ্যাম্পিয়ার টিউব এখানে দেওয়া আছে এবং আমি মূলত তাতালের সহিত বা সোল্ডারিং আয়রনের সহিত যে অ্যাম্পিয়ার টিউব ছিল তা ফেলে দেব, যেহেতু এটা অনেক মোটা। অনেক সময় যদি সরে যায় বা উপর নিচ করার সময় যদি সরে যায় এবং শর্ট হয়ে যায়, তখন দুর্ঘটনা ঘটার একটি সম্ভাবনা থেকে যায়। এ কারণে আমি অ্যাম্পিয়ার টিউব চিকুন দেব যাতে টাইট হয়ে থাকে। তো দেখেন, অ্যাম্পিয়ার টিউব আমি কেটে নিয়েছি। তো অ্যাম্পিয়ার টিউব ঢুকিয়ে আমি ক্যাবেল ইনসুলেশন একটু রিমুভ করে খুব সুন্দরভাবে তাতালের যে দুটি ক্যাবেল রয়েছে বা তাতালের যে দুটি তার রয়েছে, খোলা তার, অ্যাম্পিয়ার টিউব কভার করা রয়েছে সেখানে, ওই তার দুটি আমি এই সাপ্লাই ক্যাবেলের সাথে সংযোগ করে দেব এবং অ্যাম্পিয়ার টিউব দিয়ে কভারিং করে টেপিং করে দেব।
তো খুব শক্তভাবে এখানে জয়েন করতে হবে যাতে কোনোভাবে লুজ কন্ট্যাক্ট না হয়। লুজ কন্ট্যাক্ট হলে এখানে স্পার্কিং হবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখেন সাধারণভাবে আমি জয়েন করে দিচ্ছি যেভাবে ক্যাবেল জয়েন করতে হয়, এবং অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করে আমি কভারিং করে দেব। তো পূর্বে যেমনটি বলছিলাম, যদি দীর্ঘক্ষণ তাতাল প্যারালাল সকেটের সঙ্গে থাকে তাহলে তাতাল অতিরিক্ত হিট হয়ে কয়েল দুর্বল হয়ে যায় এবং 2-4 মাস বা 6 মাস পরে কয়েলটি নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি দীর্ঘক্ষণ বিদ্যুৎ সংযোগের সহিত রাখতে হয় তাহলে সিরিজ কানেকশনে রাখলে ভালো হয়। তো দেখেন আমি কভারিং করে দিয়েছি অ্যাম্পিয়ার টিউব পরিয়ে, এবং ক্যাবেলটি যেভাবে ছিল সেভাবে রেখে আমি একটু টেপিং করে দেব যাতে নড়াচড়া না করে এবং কোনোভাবেই যাতে শর্ট সার্কিট না হয়। সেফটির বিষয়টা সকল সময় মাথায় রাখতে হবে, এবং যেহেতু আমি এই কাজটা করছি আমার 2 পিন প্লাগ সাপ্লাই কেবল খোলা আছে এবং এর যে বডি রয়েছে তার ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে। তো অনেক তাতাল বা সোল্ডারিং আয়রনের বডি 2 টুকরো হয়ে যায় বা খোলা যায়, এবং যে চিহ্নটি দেখছেন আপনারা এখানেই মূলত স্ক্রু টাইট হবে এবং আমরা স্ক্রু খুব সহজেই টাইট করে দেব। তো প্রথম পর্যায়ে যখন নতুন কয়েল আমরা হিট দেব বা বিদ্যুৎ সংযোগ করব এখান থেকে কিছু ধোঁয়া হবে। তো এটা স্বাভাবিক, নতুন কয়েল যেহেতু এখান থেকে ধোঁয়া হয়ে কয়েলটি মূলত কিছুটা পুড়ে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং খুব সহজেই হিট হবে। তো দেখেন কিছু ধোঁয়া এখান থেকে হচ্ছে এবং কয়েল হিট হওয়ার সাথে সাথে আমার বেড গরম হয়ে গেছে এবং তাতালটি ব্যবহারের উপযুক্ত হয়ে গেছে। তো এরই সাথে সাথে আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।